হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটু নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি আমরা একটু নতুন পুকুরে। তো এটা হলো এই পুকুরের দাদা, পুকুরের মালিক। তো এই দাদার পুকুরে আসছি আজকে আমরা মাছ মারতে। তো আগের দিন আমাদের গ্রুপের আরও অনেকে এসেছিলো, তারা অনেক মাছ পেয়েছে। তো তার জন্য আজকে আমরা এসেছি যে মাছ মারতে পুকুরে। তো দেখা যাক কি মাছের রেজাল্ট হয়, দেখতে থাকুন আপনি ভিডিওটি। হবে মাছ হবে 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 দাদা হবে। কি মাছ হবে? কচ্চা হবে। আমি কিন্তু এখন চার করছি। চারের পরিমাণ আমি অল্পই করব, বেশি করবো না স্যার। ঠিক আছে, আমার প্রথম শিকার পুকুরে রুই। সাইজ ভালোই আছে মোটামুটি। হ্যাঁ, সেকেন্ড ক্যাচ, লাইলন টিকার বাচ্চা। एक लॉक हो गया है। আসলে ভালো হয়। আসো আসো, বেশি বড় না কিন্তু সিঙ্গেল কাটা লাগছে তো। अरे गिर जाएगा, अच्छा लॉक नहीं हुआ है। उठ पे छाद एक मिनट लगो। देखो एक तो रुइयर बच्चा। हाँ, কাতলা है। এখনো কিন্তু মাছ ধরছে আমাদের গ্রুপের 3-4 জন। আমি উঠে পড়েছি, আমি বেশি মাছ পাইনি। আর আজকের কিং সাহিল দা আমাদের কিং আজকের। দেখা একদম ব্যাগ ভর্তি করে দিয়েছে। এখন মারবো আরো। হ্যাঁ, এখন আরো মারবে। ও বকুল্লা কয়টা পুঁটি? আর আমি বেশি পাইনি, আমি এ কটা পেয়েছি। हाँ, यही टाइम में तो बड़ा लगने का चांस है। बड़ा लग गया तो बात